এই যে আমাদের ফাইনাল খেলা এখনই আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। একদিকে খেলছে ডাউয়াগুড়ি, আরেকদিকে আমলাগুড়ি। রেফারি টস করলো, দেখা যাক কে জেতে। আমলাগুড়ি জিতে গেছে টসে। রেফারি বুঝিয়ে দিচ্ছে যে কত মিনিটের খেলা হবে। 20-40 মিনিট খেলা হবে, 5 মিনিট হাফ টাইম। খেলা শুরু হয়ে গেল। এখন ডাওয়াগুড়ি যাচ্ছে দম দিতে। আমলাগুড়ি এখন দম দেবে। এটা হচ্ছে আমাদের ডলফিন জাম্প প্লেয়ার। দুটো টিমের মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াই, কে জেতে বলা মুশকিল। দম দিতে যাচ্ছে ডাউয়াগুড়ি। তবে বন্ধুরা, একটা কথা বলে রাখছি, যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, করে দিয়ে অল বেল আইকনে প্রেস করবেন, করে আমাদের পাশে থাকবেন। একদম জোরদার খেলা চলছে, জোরদার। এটা হলো ফাইনাল খেলা, যে জিতবে সে পাবে বাইক, আর আর যারা হেরে যাবে তারাও দ্বিতীয় হবে, তারা পাবে ফ্রিজ। তো বন্ধুরা, দেখা যাক বাইকটি কে জিতে নেয় আর ফ্রিজ কে পায়। ডাওয়াগুড়ি দম দিচ্ছে। অবশেষে ডাওয়াগুড়ি 1 পয়েন্ট পেয়ে গেল। আমলাগুড়ি দম দিচ্ছে, দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই চলছে। সুন্দর আমলাগুড়ি সুন্দর একটা খেলা দেখিয়ে দিল। ডাওয়াগুড়ি 1 পয়েন্ট পেয়ে গেল। এবার দেখা যাক ডাউয়াগুড়ি কি করে। দম দিচ্ছে ডাউয়াগুড়ির প্লেয়ার। অসাধারণ সুন্দর খেলা দেখিয়ে দিল ডাউয়াগুড়ির প্লেয়ার।
দম দিচ্ছে আমলাগুড়ি। আবার রিপ্লে হচ্ছে, একটু ভুল হয়েছিল, রেফারি দেখতে পারেনি। দম দিচ্ছে ডাউয়াগুড়ি। অসাধারণ খেলা দেখিয়ে দিল ডাউয়াগুড়ির প্লেয়ার। এখন দম দেবে আমলাগুড়ির প্লেয়ার, ডলফিন জাম্প প্লেয়ার। আমলাগুড়ির 1 নম্বর প্লেয়ার ডলফিন জাম্প প্লেয়ার। অসাধারণ। জোরদার খেলা চলছে। দম দিচ্ছে আমলাগুড়ি। অসাধারণ খেলা দেখিয়ে দিল আমলাগুড়ি। দম দিচ্ছে ডাউয়াগুড়ি। দুটি টিমের মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে জিতবে বলা মুশকিল। দম দিচ্ছে আমলাগুড়ি, দেখা যাক কি হয়। ধরতে পারলো না, ছেলেটা অসাধারণ খেলা দেখাচ্ছে আমলাগুড়ির টিমের। দম দিচ্ছে ডাউয়াগুড়ি। একটুর জন্য ধরতে পারলো না। ভালো খেলা দেখালো ডাউয়াগুড়ি। দম দিচ্ছে আমলাগুড়ি।
অসাধারণ খেলা দেখিয়ে দিল আমলাগুড়ির প্লেয়ার। দম দিচ্ছে এবার ডাউয়াগুড়ি। পাঁচজন প্লেয়ার রয়েছে। অসাধারণ খেলা দেখাচ্ছে, অসাধারণ। ধরে ফেলেছে আমলাগুড়ি। আউট হয়ে গেল ডাউয়াগুড়ি প্লেয়ার। দম দিচ্ছে আমলাগুড়ি। দম দিল ডাউয়াগুড়ি।
দম দিচ্ছে আমলাগুড়ি। রেফারি বলছে যে 4 দম হয়ে গেছে, আর দম দেওয়া যাবে না। দম দিচ্ছে আমাদের ডলফিন জাম্প প্লেয়ার। দেখা যাক কি হয়। ডাউয়াগুড়ির আর 2জন প্লেয়ার আছে। দম দিচ্ছে ডাউয়াগুড়ি। রেফারি বলছে যে লাগেনি। এ কি হলো? ডাউয়াগুড়ি একজন বাকি আর। দম দিচ্ছে ডাউয়াগুড়ি। দেখা যাক কি হয়। ফাইনাল রাউন্ডের প্রথম খেলা, বেশিক্ষণ নেই, 2 থেকে 2.5 মিনিট আছে, আর বেশি সময়ও নেই। আমলাগুড়ি 1, ডাউয়াগুড়ি 0। আমলাগুড়ি 1, ডাউয়াগুড়ি 0। তো আমলাগুড়ি এগিয়ে আছে। দম দিচ্ছে আমলাগুড়ি, সেই আমাদের ডলফিন জাম্প প্লেয়ার। ডলফিন জাম্প হয়ে গেল। অসাধারণ খেলা দেখালো প্লেয়ারটি। রেফারির সাথে কিছু একটা ঝামেলা হয়েছে। যাই হোক, খেলা শুরু হয়ে গেল। ডাউয়াগুড়ি দম দিচ্ছে।